আপনাদের জন্য আমি বলতেই পারি আজকে একটা খুব ধামাকা ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই, যেটা আমার চ্যানেলে হয়তো বা আগে কখনো হয়নি। জি অবশ্যই। এই এসিটা আপনার বাসায় যাবে, কমপ্লিট সেটআপ করবে, আপনাকে চালিয়ে দেখাবে, আপনি অল স্যাটিসফ্যাকশন ওকে, তারপর পেমেন্ট করবেন। 7 ডেজ ম্যানুফ্যাকচার ইস্যুর জন্য আমরা রিপ্লেসমেন্ট দিব। এই যে ইনস্ট্যান্ট যে রিপ্লেসমেন্টের যে ব্যবস্থাটা, এটা সবাই দিচ্ছে না, এটা আমরাই দিচ্ছি। এই যে দেখেন এখানে কন্ডেন্সারের যে লেয়ার গুলা দেখতেছেন, এটা সম্পূর্ণ গোল্ডেন প্যানেলের মধ্যে 100% কপার টিউব থাকবে। আর মিডিয়া ইনভার্টার এসির মধ্যে আপনারা 65% পর্যন্ত এনার্জি সেভ হবে। ইনভার্টার এসি পাচ্ছেন মাত্র 38,500 টাকা, 38,900 টাকায়। জি, এই অফারটা আসলে মানে এই প্রাইসে ইনভার্টার এসি অন্য কোনো ব্র্যান্ডে কোনো ব্র্যান্ড দিবে কখনোই দিবে সম্ভব না, না। দিবে না। মানে ভাই আমি একটা কথা বলি, এই যাবৎকালে এই বছর যতগুলো এসি জি। ভিডিও বানিয়েছি সব থেকে কম প্রাইস আজকে ভিডিওতে পেয়েছি। আর আমরা চেষ্টাও করি এটা দেওয়ার জন্য আচ্ছা। সবচাইতে কমে। হ্যাঁ, ওকে, অফিশিয়াল ওয়ারেন্টি সহকারে গ্রি, পাশাপাশি অফিশিয়াল ওয়ারেন্টি সহকারে হায়ার, এবং এগুলো 1 টন 1.5 টন 2 টন পর্যন্ত সাপোর্ট পাবেন, ইনভার্টার নন ইনভার্টার। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই বিশাল শপে এসে আমি আসলেই ভাই মুগ্ধ। জি ভাইয়া আজকে আমরা মূলত কোন ব্র্যান্ড নিয়ে কথা বলবো স্পেশালি? আসলে আমাদের কাছে মিডিয়া, গ্রি এবং হায়ার তিনটা ব্র্যান্ডেরই আমরা অফিশিয়াল ডিলার। আচ্ছা আচ্ছা। আমরা এখন মূলত মিডিয়া ব্র্যান্ডের একটা এসি নিয়ে কথা বলবো। আমাদের কাছে রয়েছে মিডিয়া ব্র্যান্ডের ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা সিরিজে অ্যাভেলেবেল আচ্ছা রয়েছে। আচ্ছা। 1 টন 1.5 টন 2 টন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে আজকে আমরা মূলত সবগুলো প্রাইস গুলো জানবো আর কিছু ফিচার জানবো। জি অবশ্যই, হ্যাঁ জি। আচ্ছা, আমরা ভাই একটু লোকেশনটা বলে দেবেন শুরুতে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা হল, সবার পরিচিত একটা জায়গা। সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই আপনারা পেয়ে যাবেন কোকারিস পার্ক। ওকে, আপনারা যারা আমার দর্শক নতুন আছেন আপনারা অনেকেই জানেন ইউটিউবে অথবা ফেসবুকে ভাইরাল একটা শপ কুকারিস পার্ক। ভাইয়ারা অনেক রিজনেবল প্রাইসে এসি এবং অনেক প্রোডাক্টগুলো দিয়ে থাকে। আজকে তার ব্যতিক্রম কিছুই হবে না। আমার দর্শক যারা আছেন স্পেশালি আপনাদের জন্য আমি বলতেই পারি আজকে একটা খুব ধামাকা ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই, যেটা আমার চ্যানেলে হয়তো বা আগে কখনো হয়নি। জি অবশ্যই। আচ্ছা, আমরা ভাই আজকে তাহলে একদম ডিরেক্টলি প্রাইসে চলে যাব। জি অবশ্যই, আমি সবার আগে একটু কথাটা বলে নেই। জি, সেটা হচ্ছে আমাদের এখানে আমরা মিডিয়া ব্র্যান্ড অফিশিয়াল ওয়ারেন্টি প্রোডাক্ট গুলো দেখাচ্ছি। আপনারা এখানে ইনভার্টার যারা এসি কিনবে, ইনভার্টারের ক্ষেত্রে কিন্তু 10 বছর কম্প্রেসারের ওয়ারেন্টি থাকবে। 10 বছর? 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট থাকবে, এবং আফটার সেল সার্ভিস থাকবে 1 বছর। 1 বছর, হ্যাঁ জি। বিশেষ করে ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে যারা ভিডিওটা দেখছেন তারাও কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টটা নিতে পারবে। আচ্ছা, বিশেষ করে ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিই। আচ্ছা, আর ইনভার্টারে তো আমরা 10 বছর দিচ্ছি, নন ইনভার্টারে কোম্পানি থেকে 5 বছর কম্প্রেসারের জন্য, 1 বছর হচ্ছে পার্টস, এবং আফটার সেল সার্ভিস থাকবে 1 বছর। আচ্ছা, আমি এবার যদি ছোট্ট করে একটা মানে কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে মার্কেটে তো অনেক এসি শোরুম আছে, তারা ওখান থেকে না কিনে কুকারিস পার্ক থেকে কেন কিনবে? কোকারিস পার্ক থেকে কেনার একটা বিষয় আমি আপনাকে বলে দিই। যেমন বাংলাদেশে মিডিয়া ব্র্যান্ডের এসি কিন্তু দুই ভাবে আসে। জি, একটা হচ্ছে অফিশিয়াল ওয়ারেন্টি প্রোডাক্ট, আর একটা হচ্ছে নন অফিশিয়াল প্রোডাক্ট, যেটা আপনি কোনো ওয়ারেন্টি পাবেন না। আচ্ছা, হয়তো তারা প্রতিষ্ঠান থেকে একটা ওয়ারেন্টি আপনাকে দিয়ে দেবে সীমিত সময়ের জন্য। আমাদের এখানে যে প্রোডাক্টগুলো পাচ্ছেন এগুলো 100% অফিশিয়াল প্রোডাক্ট পাবেন, পুরো ওয়ারেন্টিটাই কিন্তু আপনাকে কোম্পানি প্রোভাইড করবে। আচ্ছা আচ্ছা। কিন্তু তার মধ্যে এক্সট্রা যে ফ্যাসিলিটিটা আছে সেটা হচ্ছে আমাদের কাছ থেকে এসিটা যখন আপনি নেবেন, এই এসিটা আপনার বাসায় যাবে, কমপ্লিট সেটআপ করবে, আপনাকে চালিয়ে দেখাবে, আপনি অল স্যাটিসফ্যাকশন ওকে, তারপর পেমেন্ট করবেন। ওকে, ঠিক আছে, আমরা ইনস্ট্যান্ট ফুল পেমেন্ট কখনোই নেই না। আচ্ছা, আপনাকে এসিটা স্বয়ং সম্পূর্ণ কমপ্লিট হাতে বুঝিয়ে দেওয়ার পরে তারপরেই আমরা আপনার কাছ থেকে পেমেন্ট নিব। ইভেন আমরা এটা কিন্তু 7 ডেজ ম্যানুফ্যাকচার ইস্যুর জন্য আমরা রিপ্লেসমেন্ট দিব। আপনি এসিটা নেওয়ার পরে, আল্লাহ না করুক, অনেকেই আপনি একটা এসি কিনছেন, দেখা যাচ্ছে যে এসির ভিতরে আপনিও যান নাই, আমিও যাই নাই, এটা সেটআপ হওয়ার পরে 4 দিন 5 দিন পরে একটা টেকনিক্যাল সমস্যা দেখাই দিতে পারে, দিল। এখন এটা ধরেন যে ম্যানুফ্যাকচারিং একটা প্রবলেম হয় না, অনেক সময় 100-র ভিতরে একটা হতেই পারে, ইলেকট্রিক প্রোডাক্ট সমস্যা হইতেই পারে। ওই ধরনের যদি কোনো ড্যামেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু 7 ডেজ এর মধ্যে আপনি টোটাল নতুন একটা প্রোডাক্ট পাচ্ছেন। খুবই চমৎকার, মানে এই অফারটা অন্য কোনো সব থেকে পাচ্ছেন না। কোম্পানিকে ফোন দেওয়া লাগবে না, আমাদেরকে ফোন দিলে আমরা নতুন একটা ইউনিট কিন্তু আপনাকে মুহূর্তের মধ্যে চেঞ্জ করে দিব। খুবই চমৎকার। আর ওয়ারেন্টির যে ব্যাপারটা আছে, এটা তো অফিশিয়াল প্রোডাক্ট নিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, এটা কিন্তু কোম্পানি দেখবে। জি, কিন্তু এই যে ইনস্ট্যান্ট যে রিপ্লেসমেন্টের যে ব্যবস্থাটা, এটা সবাই দিচ্ছে না, এটা আমরাই দিচ্ছি। আর আরেকটা কথা আমি বলে দেই, সেটা হচ্ছে যে
আপনার প্রাইসটার যে ব্যাপারটা আছে, একটা প্রোডাক্ট কোম্পানি থেকে একটা প্রাইস দেওয়া থাকে, কিন্তু আমরা যেহেতু ডিলার প্রতিনিধি, বাংলাদেশে আমার মতো আরো অনেক ডিলার প্রতিনিধি আছে, তবে এক একজনের কিন্তু ব্যবসার সিস্টেম এক এক রকম। জি, যেমন আমরা প্রোডাক্ট দিচ্ছি আপনাকে সম্পূর্ণ, আপনি 1,000 টাকা বুকিং করছেন, আমার প্রোডাক্ট আপনার বাসায় চলে গেছে 50,000 60,000 টাকা দামের একটা এসি। অনেকেই কিন্তু বলবে আপনি শোরুমে এসে 50% পেমেন্ট করার পরেই এসি দিবে। আমাদের এরকম না, আপনি মাত্র 500 টাকা বিকাশ করলে আমরা এসি পাঠিয়ে দিব আপনার বাসায়। এসি কমপ্লিট ফিটিংস হবে, আপনি বাসা থেকে পেমেন্ট করতে পারবেন। এই আচ্ছা, একটা খুবই ফ্যাসিলিটি দিয়ে চমৎকার। দিচ্ছি। দ্বিতীয়ত, কোম্পানি থেকে যখনই এটার কোনো অফার ছাড়ে আমরা সাথে সাথে এটা পাবলিশ করি, এবং আমরা কিন্তু প্রমোশনের জন্য কোম্পানি যে অফারটা দেয় তার চাইতে অনেক সময় আমরা একটু বেশি ছাড় দিয়ে দিই। আচ্ছা, আমাদের আচ্ছা। বছরিক কমিশনটাও আমরা ছেড়ে দিই। ঠিক আছে। আর মিডিয়ার সম্পর্কে যদি একটু কথা বলি, আমি আপনাকে দেখাচ্ছি মিডিয়া ব্র্যান্ডের এসিটাই আপনারা কেন কিনবেন। মিডিয়া ব্র্যান্ডের কিন্তু বর্তমানে একদম বাজেট ফ্রেন্ডলি এসি দিচ্ছে। বাজারে দেখা যাচ্ছে যে একই রকম বিল্ড কোয়ালিটির এসি যদি অন্য ব্র্যান্ডে কিনতে যান, আপনার 1 টন এসি কিনতে লাগবে 50 থেকে 60,000 টাকা। জি, আমরা কিন্তু মিডিয়ার 1 টন এসি দিয়ে দিচ্ছি মাত্র 38,900 টাকা। এটা কমপ্লিট প্যাকেজ, শুধুমাত্র এসির প্রাইস, শুধুমাত্র এসির শুধুমাত্র এসির প্রাইস। আচ্ছা, আচ্ছা। আমরা ডিরেক্ট এসির প্রাইসটা বলে দিই। ওকে। এরপরে ফিটিংস এর যে ব্যাপারটা আছে, অনেকে নিচ তলায় থাকে, অনেকে 10 তলায় থাকে। জি, দুইটা জায়গার ডিসটেন্স কিন্তু আলাদা। জি। সেই ক্ষেত্রে ফিটিংস এর ব্যাপারটাও কিন্তু ওইভাবে চেঞ্জ হয়, যার কারণে আমরা আলোচনা করে নিই আগে ফিটিংস এর ব্যাপারটা। আমরা আজকে শুধুমাত্র এসির অফার প্রাইসটা বলে দিব। যাদের এসি প্রয়োজন হবে অবশ্যই তারা আমাদেরকে আলোচনা করবেন, আপনার এসিটা কয় তলায় সেট করবেন, বারান্দায় করবেন নাকি বাইরের দেয়ালে ঝুলে করবেন, সেইভাবেই কিন্তু ফিটিংসটা যোগ হবে। আপনি বাইরের দেয়ালে একটা এসি সেট করলে কিন্তু একটা আয়রন অ্যাঙ্গেল লাগে বস, তাই না? জি, তখন খরচটা বেড়ে যায়। এই যে দেখেন এখানে কন্ডেন্সারের যে লেয়ার গুলা দেখতেছেন, এটা সম্পূর্ণ গোল্ডেন প্যানেলের মধ্যে 100% কপার টিউব থাকবে। আমরা একদম প্র্যাকটিক্যাল খুলে দেখাবো আপনাকে। ইনস্টলের সময় যদি কোনো কাস্টমার বলে আমি দেখতে চাই এটার মধ্যে কপার আছে কিনা, আমরা সাথে সাথে এটা ভেরিফাইড করে দিব। আমাদের যে টেকনিশিয়ান যারা আছে ওনারা দেখায় দিবে। আর মিডিয়া ইনভার্টার এসির মধ্যে আপনারা 65% পর্যন্ত এনার্জি সেভ হবে, খুবই 65% পর্যন্ত। ঠিক আছে। আর আউটডোরে যেটা আছে একটু খেয়াল করবেন, এই যে আউটডোর, অনেক আগে আউটডোরের এই ফ্যানের পাখাগুলো ছিল মেটালিক, এখন কিন্তু সম্পূর্ণ অ্যাক্রিলিক এবিএস প্লাস্টিকের করা। এটা হাত দিয়ে বাঁকা করতে পারবেন কিন্তু আপনি ভাঙতে পারবেন না। ঠিক আছে। আর যে বডিটা দেখছেন এটা সম্পূর্ণ প্লাস্টিক কোটেডের প্রিন্ট করা। 30 বছর গ্যারান্টি দিয়ে দিব, যদি রোদের থেকে বৃষ্টি ঝড়ের থেকে মরিচা ধরে আমরা বদলায় দিব। আচ্ছা, কারণ আমরা তো বিক্রি করতে করতে এটা সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে ফেলছি। জি, আমরা জানি যে এটা কতদিন যাবে, কি আসে বিষয়। ঠিক আছে। 100% কপারের জন্য গ্যারান্টি থাকবে। কম্প্রেসার ইনভার্টার 10 বছর, নন ইনভার্টার 5 বছর। এখন আমরা সরাসরি অফার প্রাইসটা বলে দিব। ওকে, ঠিক আছে। সরাসরি অফার প্রাইস হচ্ছে কেউ যদি 1 টন নেয় সেই ক্ষেত্রে 38,900 টাকা। 38,900 টাকা। জি, কেউ যদি 1.5 টন নেয় সেই ক্ষেত্রে পড়বে 52,900 টাকা। 52,900 টাকা। কেউ যদি 2 টন নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 63,900 টাকা। ওকে, এটা কি নন ইনভার্টার প্রাইস? এটা হচ্ছে ইনভার্টারের প্রাইস। ইনভার্টারের প্রাইস। ওরে ভাই কি কথা! ঠিক আছে। আমি তো ভাবছিলাম নন ইনভার্টার প্রাইস বলতেছেন। আমি তো আপনাকে আগেই বলেছি। আচ্ছা, আচ্ছা। প্রমোশনাল অ্যাড চলবে আজকে। ওকে, ইনভার্টার এসি পাচ্ছেন মাত্র 38,500 টাকা। 38,900 টাকা। জি, এই অফারটা আসলে মানে এই প্রাইসে ইনভার্টার এসি অন্য কোনো ব্র্যান্ডে ব্র্যান্ড দিবে কখনোই দিবে না। এবার আসি আমরা নন ইনভার্টারে। ওকে, নন ইনভার্টার আমরা 1 টন দিয়ে দিব মাত্র 32,900 টাকা। না, প্রাইসটা ভাই আপনি মনে হয় মজা করে দিতেছেন। পরে কিন্তু স্টক না থাকলে কিন্তু বিপদে পড়বেন। এটা আমি ক্লিয়ার করে দিব। জি, 1.5 টন দিচ্ছি মাত্র 42,900 টাকা। 1.5 টন মাত্র 42,900 টাকা। আচ্ছা, 2 টন দিচ্ছি 53,900 টাকা। 53,900 টাকা। আমি কিন্তু শুরুতেই বলছি মিডিয়াম মানি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। রাইট। আপনি দেখেন এখন কিন্তু এসি বিলাসিতা না ভাই। জি, এখন গরমের দিন আসলে আপনার যদি একটা বাসায় বেবি থাকে অনেক কষ্ট হয়ে যায় তার। রাইট, রাইট। আপনার পরিবারের চিন্তা করে আপনার একটা এসি নেওয়াই লাগবে, কারণ এখন কিন্তু পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, এখন গরমের টেম্পারেচার কিন্তু অনেক হাই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডিয়াই আপনাকে বাজেট ফ্রেন্ডলি এসি দিবে এবং সর্বোচ্চ সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু বর্তমানে মিডিয়াই দিচ্ছে। রাইট। কারণ সারা বাংলাদেশে তাদের কাস্টমার কেয়ার আছে। ওয়ারেন্টি কিন্তু অনলাইনে অ্যাক্টিভ করে নিলেন, যখন প্রয়োজন ফোন দিলে 24 ঘন্টার মধ্যে সমাধান। ওকে, ঠিক আছে। মানে ভাই আমি একটা কথা বলি, এই যাবৎকালে এই বছর যতগুলো এসি ভিডিও বানিয়েছি সবথেকে কম প্রাইস আজকে ভিডিওতে পেয়েছি, আর আমরা চেষ্টাও করি এটা দেওয়ার জন্য সবচাইতে কমে। হ্যাঁ, ওকে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যেটা আপনি বলেছিলেন যে কালকে ফোন দিলে আবার যদি বলিস শেষ, আমরা অন্তত 7 দিনের একটা প্রোডাক্ট স্টক করি, 7 দিনের। আচ্ছা, আচ্ছা। স্টক করে তারপর আমরা বিজ্ঞাপনটা করি।
Okay. আর এই ক্যাম্পেইনটা তো কোম্পানি আমাদের দিয়েছে, আমরা তো দিচ্ছি না, প্রোডাক্টটা আমি প্রস্তুত করিনি। আচ্ছা ঠিক আছে, আপনারা 7 দিন পর্যন্ত এই অফারে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আচ্ছা, আজকে ভাই আপনি যে প্রাইস গুলো বলেছেন জি। সবগুলো শুধুমাত্র এসির প্রাইস, আমরা এসির প্রাইসটা বলেছি, বাকি আমরা ডেলিভারি ফিটিং ওগুলোর জন্য আলাদা, এগুলো আলাদা আলোচনা সাপেক্ষে। তাও ছোট একটা আইডিয়া আমি দিয়ে দিই, ওকে। কেউ যদি ঢাকা সিটির মধ্যে নেয়, একটা আয়রন অ্যাঙ্গেল পাবে, ডেলিভারি পাবে, ইনস্টলেশন পাবে, এই সব মিলিয়ে মাত্র 3500 টাকা যোগ দিব। খুব বেশি না একদম। আপনি একটা আয়রন অ্যাঙ্গেল কিনতে গেলে 2000 টাকা লাগে, রাইট। একটা আয়রন অ্যাঙ্গেলের মধ্যে তো যেটা আপনার সম্পূর্ণ মোটা হেভি, ওইটা কিনতে গেলেও 2000 টাকা লাগবে। আমরা এই এসির সাথে যখন আপনি প্যাকেজে নিবেন, আমরা সেটা 3500 টাকার মধ্যে পুরো কমপ্লিট করে দিব। খুবই চমৎকার, ঠিক আছে, ওকে। আচ্ছা ভাইয়া, তাহলে আজকে আমরা একটা ব্র্যান্ড নিয়ে কথা বলেছি, বাকি গ্রি আছে, হায়ার আছে, পাশাপাশি অফিশিয়াল ওয়ারেন্টি সহকারে গ্রি, পাশাপাশি অফিশিয়াল ওয়ারেন্টি সহকারে হায়ার, এবং এগুলো 1 টন 1.5 টন 2 টন পর্যন্ত সাপোর্ট পাবেন, ইনভার্টার নন ইনভার্টার। ওকে, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু চাইলে এই এসি গুলো অল্প প্রাইসের মধ্যে আপনারা এখন নিয়ে নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। ওকে প্রিয় দর্শক, আমি আসলে মার্কেট গুলো ঘুরে ঘুরে, মানে যে শপ থেকে আপনারা এসি গুলো পারচেজ করলে আপনার কিছু টাকা সেভ হবে অথবা আপনার সাধ্যের মধ্যে প্রাইসটা চলে আসে, ওই সব শপে আমি ভিডিওগুলো বানাই। আর আপনাদেরকে একটা ভালো জায়গা সাজেস্ট করা মানে এটা আমার জন্য সার্থকতা ভাই, খুব কষ্ট করে চলে আসে আপনাদের জন্য। যারা আজকে ভিডিওটি দেখেছেন আপনাদেরকে বলবো, আপনারা অন্য অন্য ভিডিও থেকে যদি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে প্রাইসটা কেমন ছিল আসলে। জি জি অবশ্যই ভাই, আমরা তাহলে আজকে বিদায় নেওয়ার পালা চলে আসছে, আমরা বিদায় নিব। তার আগে আপনার লোকেশনটা লাস্ট বলে দিবেন, আর যারা অনলাইন থেকে পারচেজ করবে সারা বাংলাদেশ থেকে কিভাবে করবে? আমাদের লোকেশনটা আমরা সরাসরি দেখিয়ে দিই। হ্যাঁ, আমরা যদি আনন্দ সিনেমা হলটা দেখাই তাহলে উনি খুব সহজে বুঝতে পারবেন। ঠিক আছে, এটাই হচ্ছে আনন্দ সিনেমা হল। ওই যে আনন্দ সিনেমা হল, এই আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেট, দেখেন পাশে কিন্তু লাজ ফার্মা রয়েছে। হ্যাঁ, এটা ঠিক অপোজিট পাশের মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই আপনারা কোকারিস পার্ক পেয়ে যাবেন। গুগল ম্যাপে সার্চ দিলেও আপনারা পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে নিবে তারা অন্তত কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করবে, আমরা কুরিয়ার করে দিব, উনি ওখান থেকে কন্ডিশনে প্রোডাক্ট রিসিভ সারা বাংলাদেশের যে কোনো, সারা বাংলাদেশে। জি ওকে প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সকলকে বলবো আপনারা যদি সম্ভব হয় তাহলে শপে এসে দেখে শুনে পারচেজ করে নিয়ে যাবেন। আর শপে না আসতে পারলেও ভাইয়ের যে নাম্বারটা দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, নাম্বারে সরাসরি ভিডিও কল দেওয়ার কথা বলে দিবেন। আচ্ছা আচ্ছা, কারণ বাজারে এখন প্রতারণা হতে পারে, রাইট। সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের সাথে কথা বলে তারপর আপনি ওকে পারচেজ করে নিয়ে যাবেন। হ্যাঁ জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।